আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা দেখছেন এসি একটন বাংলা ইউটিউব চ্যানেল। তো আজকের বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, এই জন্য বললাম। যে এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে জিএমসিসি যে কম্প্রেসারটা, জিএমসিসি যে বড় কম্প্রেসার গুলা, অর্থাৎ এটা হচ্ছে যে আপনার মডেলটা হচ্ছে এফ এল 29S14 QZ A। তা এটা কিন্তু প্রায় 250-300 ওয়াটের উপরে কম্প্রেসার, 370-এর মতো। তা এগুলো মনে করেন যে অনেক বড় কম্প্রেসার। তাই কম্প্রেসার গুলো যখন কানেকশন করার জন্য কিন্তু এভাবে একটা ক্যাপাসিটার দেয়। হ্যাঁ, এভাবে দুইটা ক্যাপাসিটার দেয়, একটা রিলে দেয়। তা আমরা দেখা যাচ্ছে অনেক অনেক কম্প্রেসার কুলথল লাগায়, ওইগুলোর ক্ষেত্রে কিন্তু কারেন্ট কয়েল রিলে দেয়। তাই এইগুলোর ক্ষেত্রে কিন্তু এই রিলে দেয়। হ্যাঁ, নর্মাল ফ্রিজের মতো রিলে দেয়। তো এগুলো আমরা কিভাবে কানেকশন করতে পারি, হ্যাঁ সেই কানেকশনটা আসলে দেখাবো। এই কানেকশনটা খুবই জরুরি, খুবই গুরুত্বপূর্ণ। কেননা আপনি যদি না পারেন তাহলে আপনি তো চালাতেই পারবেন না। তা এর জন্য আমরা আমাদের ওই যে এই মডেলটাও দেয় রিলে অনেক সময়। তো আমার কাছে দুইটা মডেলই আছে, আমি একটা দিয়ে কানেকশন করে দেখাই। যে কোনো একটা দিয়ে করলেই হলো। তা এর জন্য আমাদের কিছু তার লাগবে কানেকশন করার জন্য। তা আমি কানেকশনটা করে দেখাই আপনাদের। আমি আপনাদের ভিডিওটা শর্ট করার ক্ষেত্রে যে একটা কানেকশন করে রাখলাম, এগুলো আমি সরাই রাখি। তো প্রথমে আমি রিলেটা দিয়ে দিচ্ছি। রিলেটা যেভাবে, এই যে এটা রিলেটাকে, রিল ওভারলোডটা আমরা ঢুকায় নিলাম। যদি এক হাতে ভিডিও করতেছি, যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকেন, একটি লাইক দিতে পারেন, কমেন্ট করে জানাতে পারেন। এখানে কিন্তু একটি ওভারলোড লাগিয়ে দিলাম, কেন এটার সাথে সরাসরি এটার মতো না কিন্তু। আর এরপরে যেটা হচ্ছে, এখন এই ক্যাপাসিটার দুইটা কানেকশন করব। হ্যাঁ, ক্যাপাসিটার দুইটা কানেকশন করব। তা আমি আমার কাছে আমি এই যে সহজে করে নিয়ে নিলাম। এই দেখেন আমার কাছে ক্যাপাসিটার হচ্ছে এটা 10 UF, আর এটা হচ্ছে 60 UF। স্টার্টিং ক্যাপাসিটার 60 UF। তাই এটা কানেকশন করলাম। এখন এরপরে যে কানেকশনটা হবে, একটা শর্ট পিস নিতে হবে। শর্ট পিসটা নিয়ে আপনাদের প্রথম যে কানেকশনটা হবে, এখানে এখানে কানেকশন করে দিলাম। ইজিলি আমি বোঝাচ্ছি, এই কানেকশনটা চলে যাবে ক্যাপাসিটারে। হ্যাঁ, আমাদের যে ক্যাপাসিটার আছে 10 UF, এই ক্যাপাসিটারে কানেকশনটা আমরা করে দিলাম। এখন ক্যাপাসিটার থেকে আরেকটা কানেকশন চলে যাবে আমাদের এই স্টার্টিং ক্যাপাসিটারে, এখানে চলে গেল। এরপরে চলে যাবে হচ্ছে নিউট্রাল ফেজ। এটা হচ্ছে ফেজ, এটা হচ্ছে নিউট্রাল। আমার এটা বড় কম্প্রেসার চেক করার তার। তা এটা হচ্ছে নিউট্রাল ফেজ দুইটা। তা আমরা এখানে আর যেটা করব, এই ফেজ তারটা বা নিউট্রাল যে কোনো একটা আমরা এখানে লাগিয়ে দিব, অর্থাৎ ওভারলোডে। ওভারলোডে আমরা লাগিয়ে দিচ্ছি। যদি এক হাতে ভিডিও করতেছি, লাগিয়ে দিলাম, শেষ। একটা কানেকশন শেষ, কমন শেষ। হ্যাঁ, কমনের হিসাব ক্লিয়ার। এখন আছে এখানে এখানে কানেকশন আছে, এখানে কানেকশন আছে। তো এর জন্য আমাদের আর একটা ক্লিপ দরকার ছিল এখানে। সেটা হচ্ছে এখান থেকে এই ক্যাপাসিটারে যাবে। তো ওই ক্ষেত্রে আমাদের কাছে যেহেতু ক্যাপাসিটার নেই, তা সরি কানেকশনটা নেই, তা আর একটা তার লাগবে হচ্ছে 4 কানেকশন আলা, 4 ক্লিপ আলা একটা তার লাগবে। তা আমাদের এই দেখেন আমি দেখাচ্ছি। তা এই 4 কানেকশন আলা তারটা আমরা এখানে ঢুকিয়ে নিব। দেখতে পাচ্ছেন, দাঁড়া আমি ঢুকিয়ে আপনাদের দেখাই। আমাদের কিন্তু এই দুইটা কানেকশন এখন করলাম। দেখতে পাচ্ছেন যে এই যে ক্যাপাসিটরের দুইটা তার, একটা সাদা কালা, আমি কালোটা লাগাইছি এই ক্যাপাসিটর থেকে। এইখানে যে কালো তারটা লাগাইছি, এখন এই কালো তারটাকে আমরা আর সাদা তারটাকে দেখাচ্ছি আপনাদের। তো আমাদের যেটা বাকি আছে এখন, সেটা হচ্ছে যে এখান থেকে যে দুইটা তার বেরোচ্ছে, দেখতে পাচ্ছেন এখান থেকে দুইটার যে কানেকশন, এখান থেকে আমি কালার বলে তাহলে সুবিধা হবে আপনাদের। আমি যে সিঙ্গেল তারটা রাখছি সাদা আর এবং কালাটার সঙ্গে এই ক্যাপাসিটার রাখছি। আমাদের এখানে সিঙ্গেলটা চলে যাবে উপরে, রিলের উপরের পিনে চলে গেল। হ্যাঁ, আর নিচে যে নিউট্রাল, আমাদের একটা নিউট্রাল পয়েন্ট এখানে দরকার। সেটা হচ্ছে ক্যাপাসিটরের এই অপর প্রান্তে, অর্থাৎ এটাতে দরকার। এই এই জায়গায় আমরা ঢুকিয়ে দিব। তো আমরা এই জায়গায় কিন্তু লাগিয়ে নিলাম। আমাদের এই বড় যে স্টার্ট ক্যাপাসিটরটা আছে, এই ক্যাপাসিটর দুইটা কানেকশন আগে বুঝাই। এই দুইটা নিউট্রালের সঙ্গে একটা লাগবে, একটা রিলের এই জায়গা লাগবে, উপরে লাগবে। দুইটা গেল। হ্যাঁ, এই দুইটা কানেকশন শেষ। নিউট্রালের সঙ্গে একটা জোড়া দিয়ে দিছি, এই যে নিউট্রাল মেল লাইন। হ্যাঁ, নিউট্রাল বা ফেজ যেটাই হোক, একটার সাথে জোড়া দিয়ে দিলাম। আর একটা চলে গেল আমাদের এখানে। কিন্তু যেটা নিউট্রালের সাথে জোড়া হয়েছে সেটা হচ্ছে কালো তার, আর কালো তারের সঙ্গে জোড়া হবে এই 10 UF বা 8 মাইক্রোফ্যারাড এই ক্যাপাসিটরের সঙ্গে জোড়া হবে। এখান থেকে জোড়া হয়ে চলে যাবে কোথায়,
স্টার্টিং পয়েন্টে জোড়া হয়ে যাবে। আপনারা ক্লিয়ার বুঝতে পারছেন কিনা আমি জানি না, তারপর আরো ক্লিয়ার করে দিচ্ছি আপনাদের। মনে করি আর ক্লিয়ার করার প্রয়োজন নেই, কারণ একেবারে ক্লিয়ার, এখানে আর ক্লিয়ারের কোনো বোঝার বাকি নাই। দেখতেই পাচ্ছেন যে একেবারে ক্লিয়ার কানেকশন, ভেজাল মুক্ত, সরাসরি কমন চলে গেল এখানে। হ্যাঁ, ওভারলোড হয়ে এখানে লাইনে চলে গেল কমনে, আর নিউট্রালটা চলে গেল রিলের ডান পাশে নিচে। আপনার যে পাশে রানিং থাকবে ওই পাশে নিউট্রাল হবে, সেটা বামেও হতে পারে ডানেও হতে পারে, বিষয় ওটা না। রানিং যে সাইডে হবে ওই সাইডে হবে নিউট্রাল বা ফেজ, যেটাই দেন এই সাইডে। আর এই সাইডে যেহেতু আমাদের রানিং, আমি রানিং এটাই বলতেছি। রানিং এর থেকে আমাদের একটা তার কোথায় চলে গেল, যেহেতু এই রানিং এর থেকে আরেকটা চলে গেছে আমাদের এই স্টার্ট ক্যাপাসিটারের এখানে চলে আসছে কালো তার, এই যে কালো তার। আর সাদা তারটা কোথায় গেল, এই উপরের পয়েন্টে গেল, 3 রিলের উপরের পয়েন্টে। আর এখান থেকে আরেকটা তার কোথায় গেল, এই ক্যাপাসিটারে চলে গেল। এরপরে চলে গেল কোথায়, স্টার্টিং পয়েন্টে। তা আমরা এখন চালিয়ে দেখি কি অবস্থা হয়। তা আমরা এর জন্য এম্পিয়ার মিটার নিয়ে নিলাম, কানেকশনটা করে নিছি এখানে নিউট্রাল ফেজ। ব্রেকারটা আগে উঠাই। আলহামদুলিল্লাহ আমাদের কম্প্রেসারটা কিন্তু স্টার্ট। আমাদের কম্প্রেসারটা কিন্তু স্টার্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তার বিষয়টা হচ্ছে যে খুবই সিম্পল এবং অনেক কঠিন। তা যদি বুঝলে সহজ, না বুঝলে কঠিন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যে কোনো বিষয়ে জানতে কমেন্ট করুন।